হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সামনে কুরবানির ঈদ, তো আপনারা অনেকে হয়তো ভাবছেন ডিপ ফ্রিজ কেনার জন্য। তো আমি আজকে চলে এসেছি ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে, যেখানে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর ডিপ ফ্রিজ, আর এখানে অনেক কালেকশন আছে। তো প্রথমে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শোরুমটার নাম হচ্ছে ওয়ালটন এক্সক্লুসিভ, আর এখানকার লোকেশনটা হচ্ছে এস আলম এন্টারপ্রাইজ, শাহ আলম ভবন, মাদানীনগর, 10তলা, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। কার্ডে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো ভাইয়াদের। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দিয়ে রাখবো, আপনারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া, আমার ভিউয়ার্সদের সুন্দর সুন্দর কিছু ডিপ ফ্রিজ দেখান। হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন আছে ডিপ ফ্রিজের, ছোট থেকে বড়। এই সবগুলো ফ্রিজ তো মনে হয় নতুন আসছে না? একদম নতুন, আপডেট মডেলের ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এবং আমার কাছে কালারও অ্যাভেলেবেল আছে। বিভিন্ন কালার হয়, কালারগুলো আমার কাছে অ্যাভেলেবেল, ছোট থেকে বড় সব সাইজে আছে আমার কাছে। আচ্ছা, তো আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ ঠিক আছে। ভাইয়া, এখানে যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে বলেন। আচ্ছা, এটা হচ্ছে 255 লিটার ডিপ ফ্রিজ। উপরে হচ্ছে মেটাল ইউজ করা, ডিপটাতে মেটাল ডোর বলে এটাকে। মেটাল ডোর? হ্যাঁ, এটা মেটাল ডোর। ভিতরের অংশটা হচ্ছে এটা, সাথে একটা বক্স হবে। হিউজ জায়গা আছে ফ্রিজটাতে। এগুলো কি ইনভার্টার সিস্টেম? না, এটা হচ্ছে নন ইনভার্টার সিস্টেম। নন ইনভার্টার। প্লাস আপনি এটাতে উইড ভোল্টেজ ডিজাইন ইউজ করা আছে, যেটার মাধ্যমে আপনার এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন নেই, স্টেবিলাইজার লাগছে না আপনার। আচ্ছা ভাইয়া, গ্যারান্টি আর ওয়ারেন্টির ব্যাপারটা একটু বলেন। হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, ফ্রি সার্ভিস 5 বছর পাবেন। ফ্রি সার্ভিস 5 বছর। হ্যাঁ। তো সেক্ষেত্রে কি আপনাদের শপে নিয়ে আসতে হবে ফ্রিজটা, নাকি আমাদের শপে নিয়ে আসতে হবে না, আমাদের হোম সার্ভিস। হোম দিলে হ্যাঁ, আমাদের ওয়ালটন যে কাস্টমার কেয়ার আছে ওখান থেকে বাসায় গিয়ে এটা ঠিক করে দিয়ে আসবে টেকনিশিয়ান আপনার। আচ্ছা ভাইয়া, এই ফ্রিজটার প্রাইসটা কত? আচ্ছা, এটা ডিসকাউন্টের পরে আসবে হচ্ছে আপনার 28500 টাকা। 28500 টাকা। তো ওখানে এই সেম ফ্রিজের মধ্যে কালারটা শুধু চেঞ্জ হবে না? কালার চেঞ্জ হবে, এটার মধ্যে গ্লাস ডোরও হবে। আর এটা কি আরেকটু ছোট সাইজেরটা? এটা আরেকটু ছোট সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে। আর এখন যেটা দেখালাম এটারও সেম কালারের আরেকটা হবে, সেম কালার সেম সাইজ। যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এটার ওটা কি সেম? ওটা হচ্ছে 300 লিটার। 300। আর এটা 300 লিটার। এটা হচ্ছে 255 লিটার। 255। আর ওটা হচ্ছে আরেকটু বড় সাইজের। এটার প্রাইসটা কত? এটা হচ্ছে আপনার আসবে হচ্ছে এটার প্রাইস 34600 টাকা ডিসকাউন্টের পরে। 10% ডিসকাউন্ট দেওয়ার পর আসবে 34600 টাকা। তো এটা তো অনেক বিশাল জায়গা আছে ভিতরে। ফ্যামিলি বাসার জন্য 300 লিটারের উপরে আসলে ডিপ ফ্রিজ প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে হচ্ছে ডাবল পার্টের হবে। ডাবল পার্টের? হ্যাঁ, ডাবল পার্ট এটা। এই যে ও, মানে কারো প্রয়োজন হলো এক পাশ খুলে আরেক পাশ রেখে দিল, সেক্ষেত্রে ও মাঝখানের স্পেসটাও মানে ডাবল করা না? ডাবল করা আছে। মানে সেক্ষেত্রে পুরোটা খোলার কোনো প্রয়োজন নেই। তো দুইটা একসাথে খুলে দেখান। কত লিটার এটা? এটাও 300 লিটার। তো কেউ যদি চায় এই সিস্টেমের মধ্যে কি ভাইয়া ছোট আছে সাইজ? না, এই সিস্টেমের মধ্যে ছোট হয় না আসলে, 300 লিটারের ডাবল ডোর হয় আর কি। তো এটার প্রাইসটা কত পড়বে? এটা আসবে আপনার 36000 টাকা। 36000 টাকা 10% ডিসকাউন্টের পর? জি। এটার কি কালার হবে? এটাতে কালার হবে। হ্যাঁ, এটাতে কি কালার হবে এটাতে? এটাতে হচ্ছে আপনার গ্রিন হবে, ইয়েলো আছে, আর 2-3টা কালার হবে। হ্যাঁ, গোল্ডেন কালার হবে। আর গোল্ডেন। ভাইয়া, এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 205 লিটারের ফ্রিজ। 205 লিটার, যারা মোটামুটি একটু ছোট সাইজের চায়, হ্যাঁ, তাদের জন্য ছোট এটা। সাইজের 205 লিটারের ফ্রিজ, খুব সুন্দর। ছোটর মধ্যে কিন্তু ভেতরের স্পেসটা কিন্তু অনেক বড়ই, মানে ছোটর মধ্যে যাদের বাসায় জায়গা, হ্যাঁ, এটা তো অনেক জায়গা, তারা এটা নিলে অনেক জায়গা, অনেক কিছু রাখা যাবে। এগুলো কি ইনভার্টার? না, এগুলো নন ইনভার্টার। তো ভাই, এটার প্রাইসটা কত? এটা আসবে হচ্ছে আপনার 28000 টাকা। 10% ডিসকাউন্টের পর আসবে 28000 টাকা। 28000 টাকা। এটা কত লিটার? এটা হচ্ছে 146 লিটার। এটা অনেক ছোট সাইজের একটা ফ্রিজ। অনেক ছোট সাইজ। এটা আমাদের যাদের বাসায় স্পেস কম থাকে তারা এই ফ্রিজটা ইউজ করতে পারে। অনেকে আছে জায়গা, হ্যাঁ, ভিতরে জায়গা আছে অনেক। হ্যাঁ, ভেতরটাতে অনেক জায়গা আছে। এটা কি ভাইয়া, এটা কি কোনো আইস বক্স? না, এটা এক্সট্রা একটা ট্রে।
ট্রে দিয়ে থাকে আর কি, এখানে আপনার আইসক্রিম বা কোনো কিছু মানে অন্য কিছু রাখা যাবে। জন্য। তো এটার প্রাইসটা কত পড়বে? এটা হচ্ছে 22,000 টাকা আসবে ডিসকাউন্টের 22,000 টাকা। পরে। জি। এটার কি অন্য কোনো কালার হবে? এটাতে কালার হবে, হ্যাঁ। কি কালার হবে? এটাতে গোল্ডেন কালার হবে। গোল্ডেন কালার। পাশাপাশি আমার এই ফ্রিজটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে 205 লিটার। 205 লিটার। এই ফ্রিজগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, 3D প্রিন্ট করা, এবং এটা হচ্ছে টেম্পারেড গ্লাস, গ্লাসে কখনো স্ক্র্যাচ পড়বে না। নরমালি আমাদের যে নরমাল যে ফ্রিজগুলো আমরা ইউজ করি ওগুলোর ডিজাইনগুলো করে ডিপ ফ্রিজগুলো তৈরি করা হয়েছে। লক করার সিস্টেম আছে আমাদের। আচ্ছা, ফ্রিজগুলোতে লক করার সিস্টেমও আছে, চাবি দেওয়া আছে, আর স্পেসগুলো মানে অনেক বড়। তো ভাইয়া এটার প্রাইসটা কত পড়বে? এটা আসতেছে হচ্ছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা। জি, প্লাস এটাতে আপনি স্টেবিলাইজারের প্রয়োজন নেই, এক্সট্রা স্টেবিলাইজার লাগাইতে হবে না। লাগাতে হবে না। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর। ভাই এই ফ্রিজটা একটু আমাদের দেখান। আচ্ছা, এটা হচ্ছে 146 লিটার ফ্রিজ। উপরে গ্লাস এবং 3D প্রিন্ট করা এটা ফ্রিজটা। ভিতরের স্পেসটা হচ্ছে এটা। এটার সাথে আপনি একটা আইস ট্রে পাচ্ছেন এক্সট্রা। যারা ছোটর মধ্যে ফ্রিজ নিতে চায় ডিপ ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজগুলো। হ্যাঁ, বাসার স্পেস অনেক সময় ছোট থাকে, সেজন্য তারা এই ফ্রিজটা ইউজ করতে পারে। এটারও কি কালার হবে? এটার মধ্যে কালার হবে, হ্যাঁ। এটার মধ্যে ইয়েলো হবে, গোল্ডেন হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার গ্রিন কালার হবে। আপনাদের এখানে কি अवेलेबल? কালারগুলো अवेलेबल আছে আমাদের। এটার প্রাইসটা কত ভাইয়া? এটার প্রাইসটা আসবে হচ্ছে 24,500 টাকা। 10% ডিসকাউন্ট দেওয়ার পর আসবে 24,500 টাকা। হ্যাঁ। ওয়াও, এটাও তো অনেক সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা কত লিটার? এটা 146 লিটার ফ্রিজ। 146 লিটারের ফ্রিজ। এটাও উপরে টেম্পারেড গ্লাস, 3D প্রিন্ট করা, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। ছোট ফ্রিজ হিসাবে অনেক জায়গা। আচ্ছা ভাইয়া, মানে বাসায় তো দেখা যায় বাচ্চারা থাকে, তাই না? তো এই গ্লাসগুলোর উপর যদি কোনো কিছু নরমাল যে আঘাতগুলো বাচ্চারা করে সেক্ষেত্রে এটাতে ফাটবে না, কখনো কিছু হবে না। এটার প্রাইসটা কত? এটা ডিসকাউন্টের পরে আসবে 22,000 টাকা। 22,000 টাকা। এই ফ্রিজটা অনেক সুন্দর, 146 লিটারের। হ্যাঁ, এটা হচ্ছে আমি এর আগে যেই ইয়েলো কালার যে ফ্রিজটা দেখিয়েছি ওইটারই কালার। এটা ইয়েলো কালারের কালারটাই হচ্ছে এটা। এটার প্রাইসটা কত? এটাও 24,500। 24,500। ভাইয়া, সবচেয়ে সুন্দর যে ফ্রিজটা, এই ফ্রিজটা সম্পর্কে এবার বলেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 255 লিটার একটা ফ্রিজ, ইয়েলো কালার। 255 লিটার ইয়েলো কালার, এবং খুবই চাহিদা আমাদের এই ফ্রিজটা। হ্যাঁ, এই ফ্রিজটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা 3D প্রিন্টটাও খুবই সুন্দর করছে। আমি একটু কাছ থেকে দেখাই। 3D যে খুবই সুন্দর এই প্রিন্টটা। আর এটা হচ্ছে গ্লাস ডোরের। গ্লাস ডোর, হ্যাঁ, গ্লাস ডোরের টেম্পারেড গ্লাস ইউজ করা হয়েছে। তো ভাই এটা কত লিটার বললেন? এটা হচ্ছে 255 লিটার। 255 লিটার। এটা কি ইনভার্টার? এটা নন ইনভার্টার ফ্রিজ। নন ইনভার্টার ফ্রিজ। ভিতরে হিউজ জায়গা আছে এটাতে। ভিতরে অনেক স্পেস। তো এই ফ্রিজটা যদি ঘরে কেউ রাখে তাহলে তো অনেক সুন্দর লাগবে, তাই না? অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। এই ফ্রিজটার কি আর কালার হয়? এটা তো কালার হবে। এটা তো কালার হবে। হ্যাঁ। কি কালার হবে? এটাতে হচ্ছে আপনার গ্রিন কালার হবে, গোল্ডেন কালার হবে, আর ইয়েলোটা আছে আমার। গ্রিন, গোল্ডেন আর ইয়েলো। আচ্ছা, কেউ যদি ইয়েলোর পরিবর্তে গ্রিন বা গোল্ডেনটা চায় তাহলে তো আপনারা দিতে পারবেন না? হ্যাঁ, দিতে পারবো, अवेलेबल আছে। আচ্ছা ভাইয়া, এই সুন্দর ফ্রিজটার প্রাইসটা কত? আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট, এমআরপি ডিসকাউন্টের পরে হচ্ছে 35,000 টাকা। 10% ডিসকাউন্টের পর। 10% ডিসকাউন্ট। আরেকটু কমায় রাখেন। আচ্ছা, ঠিক আছে। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে সেক্ষেত্রে আমি ওনাকে অনার করবো আরো। তো কত রাখতে পারবেন? সেক্ষেত্রে আমি 1,000-1,500 টাকা তাকে অনার করব। 1,000 থেকে 1,500 টাকা তাকে অনার করা হবে। তো 1500ই করেন। হ্যাঁ, শিওর। সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখাতে হবে, তাই না? জি, আপনি চ্যানেল। আর ভাইয়া, এখানে ডাবল ডোরের না? এটা ডাবল পার্ট করা। ডাবল পার্ট বলে, হ্যাঁ, ডাবল পার্ট করা। এটাও আপনার গ্লাস ডোর। ভেতরের অংশটা হবে এরকম। হ্যাঁ, মানে অনেক কিছু রাখতে গেলে দেখা যায় একটার সাথে আরেকটা মিলবে না। অনেকে আছে মাছ মাংস আলাদা রাখে, তাই না? রাখতে চাই তো একপাশে আপনি মাছ রাখতে পারলেন, আরেক পাশে নিতে খুবই সুবিধা হবে। ভাই, এটা কত লিটার? এটা হচ্ছে 300 লিটারের ফ্রিজ। 300 লিটারের ফ্রিজ। এটা তো 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে আমাদের। আসলে গ্যারান্টিটা হয় সমস্ত ফ্রিজগুলোতে একই ক্যাটাগরি গ্যারান্টি হয় আমাদের, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকে। প্লাস এটাতে আপনি
স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নেই। এটাতে আমাদের উইথ ভোল্টেজ ডিজাইন ইউজ করা আছে। তো এটার প্রাইসটা কত পড়বে? এটা প্রাইস আসবে হচ্ছে 36,000 টাকা। 36,000 টাকা। 36,000 টাকা। আচ্ছা ভাইয়া, অনেকগুলো ফ্রিজই তো দেখালাম, তো আমার ভিউয়ার্সরা যদি কেউ আসে তাহলে আমার চ্যানেলের কথা বলে তাহলে কিছুটা কমায় রাখেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কথা বললে অবশ্যই আমরা কিছু অনার করব। জি ভাইয়া, ধন্যবাদ। জি, থ্যাংক ইউ। এই ফ্রিজগুলো কেউ যদি চায় কিস্তিতে নিতে তাহলে কি নেওয়া যাবে? আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ এটা পারবেন যদি আপনার ব্যাংক ক্রেডিট কার্ড থাকে, ইএমআই এর মাধ্যমে আমাদের এখান থেকে পারচেজ তো করতে পারবেন। কত মাসের কিস্তি? এটা 3 মাস। 3 মাস, হ্যাঁ 3 মাসে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। 3 এটা কি সবগুলো ফ্রিজের ক্ষেত্রে? সবগুলো ফ্রিজের ক্ষেত্রে। সবগুলো ফ্রিজের ক্ষেত্রে। আচ্ছা ভাইয়া, আপনাদের শোরুমে কিভাবে আসতে হয় আপনি একটু আচ্ছা, আমাদের এক্সাক্ট অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে 10 তলার সাথেই শাহ আলম ভবন, এস আলম এন্টারপ্রাইজ, ওয়ালটন এক্সক্লুসিভ, মাদারীনগর মাদ্রাসার দক্ষিণ পাশে, একদম রাস্তার সাথে হাইওয়ের সাথে। আর কারো যদি আসতে অসুবিধা হয় ফোন দিলে, ফোন করলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবেন। ভাইয়াদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ফ্রিজের। তো সবগুলো ফ্রিজে আপনারা ঈদ উপলক্ষে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ফ্রিজ দেখানোর। তো নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।